বার্গার খেতে কিন্তু মজাই লাগে, আর যদি হয় নরম আর তুলতুলে তাহলে তো কোনো কথাই নেই। এজন্য দুটি আলু ছিলে গ্রেটার দিয়ে মিহি করে গ্রেট করে নিতে হবে, যেন আলুর মধ্যে কোনো দানাদার অংশ না থাকে। এখন এর মধ্যে পেঁয়াজ, মরিচ, পরিমাণ মতো লবণ, ধনিয়ার গুঁড়া দিয়ে সাইডে রেখে আরেকটি পাত্রে দুটি ব্রেড স্লাইস ভিজিয়ে আলুর মধ্যে দিতে হবে। এখন মিশ্রণটিকে ভালোভাবে মেখে হাতে একটু তেল নিয়ে বড়ার শেপ দিতে হবে। এখন কর্নফ্লাওয়ার ছড়ানো প্লেটে বড়াগুলো রেখে তার উপর হালকা কর্নফ্লাওয়ার দিয়ে এভাবে লাগিয়ে নিতে হবে, যেন বড়াগুলো ভেঙে না যায়। এবার ভাজার পালা। প্যানে পরিমাণ মতো তেল গরম করে তার মধ্যে বড়াগুলো দিয়ে এপাশ ওপাশ লাল লাল করে ভেজে প্লেটে নামিয়ে নিতে হবে। বার্গার বানের মাঝখানে কেটে উপরে টমেটো সস, নিচে মেয়োনিজ, তার উপর বড়া, পেঁয়াজ, শসা কুচি দিয়ে বানিয়ে ফেললাম সুস্বাদু সফট বার্গার। খেতে কিন্তু অনেক মজা হয়েছিল।